Hello, my dear students. How are you? Hope you are fine. Today, we read chapter 9. The name of this chapter is Technology in Our Life. Technology means Prajukti. Technology means Prajukti. Life means Jibon. Tale amader jibone Prajukti. We are studying by using technologies such as books, pen, table, electric bulb, clock. এখন আমরা বিভিন্ন ধরনের প্রযুক্তি যেমন বই, কলম, টেবিল, ইলেকট্রনিক বাল্ব এবং ঘড়ি ইত্যাদি ব্যবহার করে পড়াশোনা করছি. Scientific knowledge is used to invent those technologies. তাহলে এই যে ডিফারেন্ট টাইপস অফ টেকনোলজিস উই হ্যাভ রিড আর্লিয়ার, দোজ আর পেন, বুকস, টেবল, ইলেকট্রনিক বাল্ব. দোজ টেকনোলজিস আর ইনভেন্টেড থ্রু সাইন্টিফিক নলেজ. এই যে এই সমস্ত টেকনোলজি বা প্রযুক্তিগুলো কিসের মাধ্যমে? সাইন্টিফিক বা বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে আবিষ্কার করা হয়েছে. হোয়াট আর দ্য ডিফারেন্স বিটুইন সায়েন্স অ্যান্ড টেকনোলজি? What relationship are there between them? Here we can see two terms. Those two terms are technology and science. Technology and science. We read about the relationship between them and difference between them. And what are the relationship between technology and what are the difference between technology? So let's start. First of all, we try to learn the definition of science and technology, then we read the difference between science and technology. So please write down this. What is science? SQ. What is science? Answer. Science is the knowledge or study about the natural world. তাহলে হোয়াট ইজ সায়েন্স? সায়েন্স ইজ দ্য নলেজ, মানে বিজ্ঞান হলো একটা জ্ঞান অথবা স্টাডি অথবা একটা পড়া অ্যাবাউট কি দ্য ন্যাচারাল ওয়ার্ল্ড জানা. তাহলে এই যে প্রাকৃতিক যে বিশ্ব, মানে আমরা যে বিশ্ব দেখি, প্রাকৃতিক বিশ্ব সম্পর্কে যে জ্ঞান এবং পড়াশোনা, এটাকে বলা হচ্ছে কি সায়েন্স. হোয়াট ইজ সায়েন্স? দুই নম্বর হচ্ছে, সেকেন্ড ওয়ান ইজ হোয়াট ইজ টেকনোলজি? হোয়াট ইজ টেকনোলজি? টেকনোলজি is the practical application. Technology is the practical application of science. Of science to solve the
problem in our life. Here we can see what is technology. Technology is the practical application of science. Practical application of science to solve the problem. তার মানে এই যে বিজ্ঞান, বিজ্ঞানের যে ব্যবহারিক প্রয়োগ, বিজ্ঞানের যে ব্যবহারিক প্রয়োগ, কেন আমরা বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ করব? আমাদের জীবনে বিভিন্ন ধরনের যে সমস্যা আছে, the problems in our life, to solve this problem we apply scientific knowledge. This scientific knowledge is technology. তাহলে টেকনোলজি ইজ দ্য প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন অফ সায়েন্স টু সলভ দ্য প্রবলেম ইন আওয়ার লাইফ। তার মানে কি, এই যে বৈজ্ঞানিক জ্ঞান আমরা ব্যবহার করছি, ওই বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে আমাদের দৈনন্দিন জীবনের যে সমস্যাসমূহ আছে সেগুলো সমাধান করার নামই হচ্ছে কি, প্রযুক্তি। সেগুলো সমস্যার সমাধান করার নামই হচ্ছে প্রযুক্তি। নাও we read about the difference between science and technology. Science is the knowledge or study about natural world. It is based on the facts learned through observation, experiment to describe and explain natural phenomena. When scientists investigate the answer, investigate and answer questions about the world around us, they follow scientific method that includes step as shown in the table. তাহলে এখানে বলা হয়েছে কি, সায়েন্স ইজ দ্য নলেজ অর স্টাডি অ্যাবাউট দ্য ন্যাচারাল ওয়ার্ল্ড। তাহলে বিজ্ঞান হচ্ছে কি, প্রাকৃতিক বিশ্ব বা এই যে আমাদের যে বিশ্ব সেগুলো সম্পর্কে জ্ঞান। It based on fact learned through observation, experiment to describe and explain natural phenomena. Natural phenomena, প্রাকৃতিক যে সমস্ত ঘটনাসমূহ আছে এই ঘটনাসমূহকে বর্ণনা করা বা এই ঘটনাসমূহকে আমরা জানবো কিসের উপর ভিত্তি করে, থ্রু অবজারভেশন মানে অবলোকন, এক্সপেরিমেন্ট মানে হচ্ছে বিভিন্ন ধরনের অনুশীলন বা পর্যবেক্ষণের মাধ্যমে আমরা কি জানবো। তাহলে এখানে here I write some word and meaning those word. Note this. Observation. Pojabekkhon. Experiment, পরীক্ষণ, describe, বর্ণনা করা, investigate, অনুসন্ধান অনুসন্ধান করা, বৈজ্ঞানিক পদ্ধতি। Here I write some word and meaning those words. Observation means পর্যবেক্ষণ, experiment পরীক্ষণ, describe বর্ণনা করা, investigate অনুসন্ধান করা, scientific method বৈজ্ঞানিক পদ্ধতি। See page 63. Page 63. Difference between science and technology.
বিজ্ঞান এবং প্রযুক্তির মধ্যে পার্থক্য। সায়েন্স ইজ দ্য নলেজ অর স্টাডি অ্যাবাউট ন্যাচারাল ওয়ার্ল্ড, বিজ্ঞান হলো প্রাকৃতিক বিশ্ব সম্পর্কে জ্ঞান। ইট ইজ বেসড অন দ্য ফ্যাক্ট, এটা হচ্ছে এমন ঘটনাগুলির উপর ভিত্তি করে, থ্রু অবজারভেশন এক্সপেরিমেন্ট টু ডিসক্রাইব অ্যান্ড এক্সপ্লেন ন্যাচারাল ফেনোমেনা। প্রাকৃতিক যে সমস্ত ঘটনাসমূহ, এগুলো হচ্ছে পর্যবেক্ষণ, পরীক্ষণ এবং বর্ণনা করার উপর ভিত্তি করেই আমরা কি এই বিজ্ঞান সম্পর্কে জ্ঞান পেতে পারি। হোয়েন সায়েন্টিস্ট ইনভেস্টিগেট, যখন বিজ্ঞানীরা কি করে অনুসন্ধান করে, অ্যান্ড অ্যান্সার কোশ্চেন্স, এবং এই অনুসন্ধানকৃত যে সমস্ত প্রশ্নসমূহ আছে সেগুলোর উত্তর দেয়। অ্যাবাউট দ্য ওয়ার্ল্ড অ্যারাউন্ড আস, আমাদের চারপাশের বিশ্বের বা আমাদের চারপাশের যে পরিবেশ আছে এগুলো সম্পর্কে, দে ফলো সাইন্টিফিক মেথড, তারা কি করে কিছু বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধান করে। দ্যাট ইনক্লুডস দ্য স্টেপ অ্যাজ শোন দ্য টেবিল বিলো, যে সমস্ত পদ্ধতিসমূহ তারা অনুসরণ করে বা যে সমস্ত পদ্ধতিসমূহ তারা অনুসরণ করে সে সমস্ত পদ্ধতিসমূহ নিচের টেবিলে দেওয়া হলো। তাহলে হেয়ার হোয়াট ক্যান উই সি, উই ক্যান সি সাইন্টিফিক মেথড, দ্য স্টেপস অফ সাইন্টিফিক মেথড অ্যান্ড দ্য ডেসক্রিপশন অফ সাইন্টিফিক মেথড। ফার্স্ট স্টেপ ইজ অবজারভেশন, তাহলে প্রথম যে স্টেপটা সেই স্টেপটা হচ্ছে কি অবজারভেশন। তাহলে অবজারভেশন অর্থ হচ্ছে কি পর্যবেক্ষণ। বাই অবজার্ভিং দ্য ওয়ার্ল্ড অ্যারাউন্ড ইউ, তোমার চারপাশের যে সমস্ত পরিবেশ বা তোমার চারপাশের যে পরিবেশ আছে, হেয়ার ওয়ার্ল্ড মিন্স ওয়ার্ল্ড অ্যারাউন্ড আস মিন্স আমার চারপাশের যেই পরিবেশ, কারণ আমার একার পক্ষে তো সারা বিশ্ব এরকম করে পর্যবেক্ষণ করা সম্ভব না। আমি যে স্থানে দাঁড়িয়ে আছি আমার সেই চারপাশের যে পরিবেশ সেটা পর্যবেক্ষণ করা। ইউ ক্যান নোটিস দ্য থিংস হ্যাপেন অর দ্য ফেনোমেনা অর ইউ মে হ্যাভ এ পার্টিকুলার টপিক অফ ইন্টারেস্ট। আমি যে আমার চারপাশের যে সমস্ত ঘটনাসমূহ ঘটছে এগুলো সম্পর্কে এগুলো দেখব, এগুলো দেখার পরে কোনো একটা নির্দিষ্ট টপিক বা কোনো একটা নির্দিষ্ট টপিক নিয়ে কী করব, আমি একটা আগ্রহ করব, মানে এই টপিকটার উপরে আমি কী করব পড়াশোনা করব বা এই টপিকটা নিয়ে আমি গবেষণা করব। তারপরে দেন কোশ্চেন্স, তাহলে আমি যে টপিকটা সিলেক্ট করলাম সেই টপিকের উপরে কিছু কোশ্চেন। হোয়েন উই স হিয়ার্ড অর রিড সামথিং উই হ্যাভ মে কোশ্চেন্স অ্যাবাউট দ্যাট, যখন কোনো একটা কিছু নিয়ে আমরা পড়ি অথবা কোনো কিছু আমরা শুনি অথবা দেখি তখন ওইগুলোর সম্পর্কে আমাদের মনে কি আসতে পারে, বিভিন্ন প্রশ্ন আসতে পারে। চুজ এ কোশ্চেন দ্যাট ক্যান বি অ্যান্সার্ড বাই মেকিং অবজারভেশন অর এক্সপেরিমেন্ট, মানে এমন একটা প্রশ্ন নির্বাচন করতে হবে বা এমন একটা প্রশ্ন আমি নির্বাচন করব যেই প্রশ্নটা আমি কি করব পর্যবেক্ষণ এবং পরীক্ষণের মাধ্যমে উত্তর দিতে পারবো। হাইপোথিসিস, হাইপোথিসিস মিন্স অনুমান। বাই ইউজিং প্রিভিয়াস নলেজ, এই যে আমি যেই পূর্ববর্তী জ্ঞানটা অর্জন করলাম সেই জ্ঞান ব্যবহার করে মেক ইয়ে গেস, মানে একটা অনুমান করব দ্য অ্যান্সার ইউর কোশ্চেন, মানে তুমি যেই প্রশ্নগুলো দাঁড় করিয়েছিলে সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করবে। রাইট ইট ডাউন, এরপরে হচ্ছে এই প্রশ্নের উত্তরগুলো লিখবে। দিস ইজ ইউর হাইপোথিসিস, এটাই হচ্ছে কি আমার হাইপোথিসিস। এক্সপেরিমেন্ট, তারপরে এই প্রশ্নগুলো লেখার পরে আমি কি করব পরীক্ষণ করব। ডিজাইন টু এ টেস্ট টু জাস্টিফাই ইফ দ্য হাইপোথিসিস ইজ ট্রু অর নট, আমি যে অনুমান করলাম সেই অনুমানের উপর ভিত্তি করার পরে, অনুমানটা করার পরে আমার অনুমানটা কি সঠিক না ভুল সেটা যাচাই করার জন্য আমি কি করব কিছু টেস্ট করব। লিস্ট দ্য ম্যাটেরিয়ালস ইউনিট, মানে আমার এই টেস্ট করার জন্য যে সমস্ত উপাদানসমূহ প্রয়োজন, দ্য এলিমেন্টস উইচ আই নিড টু টেস্ট দ্য এক্সপেরিমেন্ট, আই মেক এ লিস্ট অফ দোজ এলিমেন্টস। রাইট দ্য স্টেপ ইউ উইল ফলো, দেন আমি কি করব একটা স্টেপ ফলো করব, মানে কোন ধাপের পরে আমি কোন ধাপটা এগিয়ে যাব। কালেক্ট ডাটা অ্যান্ড রেকর্ড দ্য রেজাল্ট অফ ইউর এক্সপেরিমেন্ট, এবং আমি যেই